আমার আম্মু আর আব্বুর জন্য দু একটা সিম্পল কিছু জিনিস, দু একটা সিম্পল কাপড় চোপড় কেনার জন্য বাসা থেকে বের হলাম, নিলাম। জাস্ট কারোর জন্য কিছু না হয়নি। আব্বুর জন্য টি শার্ট, আম্মুর জন্য জামা, এই যে দুই হাতে দুই ব্যাগ। তাও অতিরিক্ত না নেওয়ার, আমি চেষ্টা করি আমার মাকে খুশি রাখার, কারণ আমি তোমাদের অনেক বেশি আদরের একজন ছেলে, আমি সেটা নিজেও ফিল করি। তোমরা আমাকে কত আদর দিয়ে মানুষ করছো এটা না আমি জানি। এই কষ্টগুলো না আমি একদিন সবার সামনে তুলে ধরবো, যেদিন তোমাদের যে মিডিল ক্লাস নিয়ে যে একটা সমস্যা সেটা আর তোমাদের থাকবে না। ইটস মাই ড্রিম। আর সেটা যদি আমি বাঁচা থাকি না, আমি অবশ্যই করব, কারণ যে সৎ পয়সা টাকায় মানে ইনকাম করে তার ছেলেদের করতে পারে না, তার ছেলে কখনোই খারাপ হতে পারে না। সো তুমি বিশ্বাস রাখো, আমিও কিন্তু কখনো খারাপ হইনি। আর কি বলবো, আমার চোখ দিয়ে জাস্ট পানি বেরোচ্ছে। তুমি যদি আম্মু তুমি যদি ভিডিওটা দেখো, মাফ করে দিও কখনো যদি খারাপ ব্যবহার করি। আর আমি যতটুকু পারছি তোমাদের জন্য কিছু নিয়েছি, যেহেতু আমরা এবার শপিং করলাম না, তো আমি চেষ্টা করছি ফ্যামিলি সবাইকে হালকা পাতলা কিছু কিনে দেওয়ার। শুধু বা আমি কিছু নিইনি, আমি জাস্ট একজন আমাকে, আমার অনেক কাছের একজন আমাকে একটা পাঞ্জাবি গিফট করছে। থ্যাংক ইউ ফর দ্যাট। তুমি যদি ভিডিওটা দেখো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখান থেকে আছেন সবাই অনেক ভালো আছেন আর সুস্থ আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সকল সদস্য সবাই অনেক ভালো আছে। মাইসেলফ আরেজ মিনহাজুল আবেদিন নান্নু অ্যান্ড ওয়েলকাম ব্যাক নিউ আনাদার মোটো ভ্লগ। তবে আজকের মোটো ভ্লগটা একটু আলাদা, কারণ আমি রাতে বেসিক্যালি কোনো মোটো ভ্লগ করি না তেমন একটা। তবে আজকে কিন্তু রাতে মোটো ভ্লগ করার জন্য বের হয়েছি। আর এখন আছি আমার প্রাণপ্রিয় শহর দিনাজপুরের গুলশান মার্কেটের সামনে। আর গুলশান মার্কেট পার হয়ে এখন এই যে জেল মার্কেটের দিকে যাচ্ছি। আর মোটো ভ্লগের করার উদ্দেশ্যটা হয়তো বা আপনারা বুঝতে পারছেন থাম্বনেল অ্যান্ড টাইটেলটা দেখে। হ্যাঁ, আজকে একটা বেসিক্যালি একটা শপিং ব্লগ। অ্যান্ড শপিং ব্লগটা কাদের জন্য শপিং করব তাও হয়তো বা আপনারা বুঝতে পারছেন থাম্বনেল দেখে। আমি আমার আম্মু আর আব্বুর জন্য দু একটা সিম্পল কিছু জিনিস, দু একটা সিম্পল কাপড় চোপড় কেনার জন্য বাসা থেকে বের হলাম। আর যে জ্যাম দিনাজপুর শহরে, আর অনেকবারই আমি বলে থাকি যে আমার দিনাজপুর শহরে এই অটোগুলোর জন্য জাস্ট চলা ইম্পসিবল। আপনারা দেখেন যে জাস্ট অটো আর অটো, কিচ্ছু দেখবেন না, শুধু অটো। তো আমি দিনাজপুর অথরিটিকে, দিনাজপুর জেলা প্রশাসক, পুলিশ সুপার সবাইকে জাস্ট একটা কথাই বলবো যে আপনারা একটু কাইন্ডলি একটু এই অটোগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, না হলে কিন্তু দিনাজপুরটা একসময় মৃত হয়ে যাবে এগুলোর জন্য, যে চলা যাচ্ছে না কিছু করে। আর ঈদের মার্কেটটা এমনিতেই অনেক বেশি জ্যাম থাকে, আর স্পেশালি এখন অনেক বেশি জ্যাম। বাই দ্য ওয়ে, ভ্লগটা শর্টকাটের মধ্যে গাইজ শেষ করতে চাই। আর আম্মু আর আব্বুর জন্য হালকা পাতলাভাবে আমি নিজেই কিছু কেনাকাটা করার জন্য জাস্ট আসলাম। তো দেখা যাক যে কী কিনতে পারি। আমি ওনাদের বড় ছেলে, যেহেতু একটু দায়িত্ব আছে আমার। আর এভাবে কেন শপিং করতে আসা সেটা আমি শপিং করার পর ব্লগের নেক্সট পার্টে আপনাদের বলবো। তবে গাইজ একটা কথাই বলবো, লাইফ এমন একটা জিনিস না যেটা একটা কঠিন বাস্তব, যে যারা মিডল ক্লাস, লো মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করে তারাই একমাত্র জানে যে কতটা কষ্ট প্রত্যেকটা জিনিস মেনটেন করা, কতটা কষ্টের। জাস্ট অন্যরা আর কেউ বুঝবে না। যারা বাবার সামনে গেলেই লক্ষ টাকা পেয়ে যায়, তারা কীভাবে বুঝবে যে একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, স্পেশালি একজন বড় ছেলে যারা। আর ওনাদের আমি কিন্তু অনেক আদরের একটা ছেলে, কারণ আমি ওনাদের দ্বিতীয় সন্তান। ফার্স্ট যে ভাইয়া হওয়ার সাথে সাথেই মারা যায়, তার কারণে অনেক কষ্ট করে আদর দিয়ে তারা মানুষ করছে। তো আমার তো কিছু দায়িত্ব থাকে। আর সত্যি কথা বলতে এবার আমরা কেউই শপিং করিনি, তার একটা স্পেশাল রিজনটা
হ্যাঁ, যেহেতু কথা বলতেছি সো এখানেই বলে দিই। তো শপিং এবার হচ্ছে না, কারণ আমার বাবা হলো একজন ব্যবসায়ী, মানে বিজনেসম্যান বলা চলে, জাস্ট কোনো বড় সড়ো বিজনেসম্যান না। আমার বাবা হলো হার্ডওয়্যারের ব্যবসা করে আমাদের বিরল থানা, মানে দিনাজপুর জেলার বিরল থানার মধ্যে আমাদের হলো হার্ডওয়্যার শপ। তো ওই দোকানের ডিট করার সময় এসে গেছে, প্রত্যেক 4 না 5 বছর পর পর এই ডিট করতে হয়। এই ডিট করার জন্য প্রায় টোটালি 4 থেকে 5 লাখ টাকা মেবি দরকার। তো তার কারণে উনি এবার শপিং করে দিচ্ছেন না, আর বাসায় জাস্ট আম্মুকে বলছিল যে শপিং করাবে না, আর তার কারণে কারোই শপিং করা হয়নি, স্পেশালি কারোই হয়নি। আর স্পেশালি কী বলবো, তো আমি চাইলাম যে বাবা মাকে তাহলে নিজে কিছু কিনে দিই, কারণ আমরা তো যখন তখন নিতে পারতেছি, তো ওনারা তো আর নিয়ে নেয় না সব সময়। তার কারণেই আর কি ব্লগ। আর বাইক নিয়ে যাওয়া যাবে না, কারণ প্রচুর বেশি জ্যাম, তার কারণে বাইকটা একটু স্ট্যান্ড রাখতে হবে। আর এখন আছি হলো দিনাজপুরের সিঙ্গাপুর মার্কেটের স্ট্যান্ডে। তো আঙ্কেলের সাথে কথা বলি। হ্যালো আঙ্কেল, তুই নিয়ে আসেন, বাইক রাখতে হবে। তো আঙ্কেল এখানে মাঝে মাঝে আমি বাইক রাখি, আমার যখন মনে হয় যে বাইক রাখবো। সবাই দবাই গাইস, বাইকটা পার্ক করি, তারপর আপনাদের সাথে কথা বলি। 3 hours later. এই তো গাইস, শপিং কমপ্লিট, মানে গরিবের শপিং, মধ্যবিত্তদের শপিং যেরকম হয় সেরকমই। এখন বাজে রাত 9:35, আর এতে আমি এখন আছি আমাদের দিনাজপুর সরকারি কলেজের প্রধান গেটের সামনে। তো এই যে আমার বাইকের নিউ ইন্ডিকেটর লাইট, যেটাকে বলা হয় ইন্ডিকেটর ফ্ল্যাশার লাইট, অনেক জোস, একটু মডিফাই করে লাগাইতে হয়, সামনে থেকেও দেখাই জোস। তো বাই দ্য ওয়ে, বাইকের মডিফিকেশন বাদ, তো বলি কী কী নিলাম। জাস্ট কারোর জন্য কিছু নেওয়া হয়নি, আব্বুর জন্য টি শার্ট, আম্মুর জন্য জামা, এই যে 2 হাতে 2 ব্যাগ। আর তেমন একটা কিছু কেনা হয় নাই, কারণ আমি নিজেই এগুলা কিনে দিচ্ছি। বাসা থেকে কোনো ধরনের শপিং করাবে না, এবার বললামই আপনাদের। আর জুতার মধ্যে একটু ময়লা লাগছে, ঈদের টুকরা ঢুকছে, উফ। তো গাইস, এখন জাস্ট কী করবো, এখানে একটা থাম্বনেইলের জন্য একটা ছবি তুলবো, পিকচার তুলে জাস্ট এখান থেকে বের হয়ে মোটো ভ্লগটা শেষ করে দেবো। আপনার সাথে কথা বলতে বলতে ভ্লগ শেষ করে দেবো, আর আমিও বাসায় চলে যাব। আলহামদুলিল্লাহ গাইস, শপিং ডান। আব্বুর জন্য একটা টি শার্ট কিনছি, আম্মুর জন্য জামা কিনছি, আম্মুর জন্য আরও 2-একটা জিনিস, আর আব্বুর জন্য টোটাল 2টা টি শার্ট। আর আমার জন্য বেসিক্যালি কিছুই কিনি নাই, আমার খুব কাছের একজনের কাছ থেকে আমি একটা পাঞ্জাবি আর পায়জামা গিফট পাইছি। আর আমি নিজে আসলে কিছু কিনিনি, ছোটো ভাই 2টাকে কিছু কিনে দিয়েছিলাম, শার্ট। তো এটাই। আর আপনাদের বলছিলাম যে শপিংয়ের পরে আপনাদের বলবো ফুল স্টোরি। তো আমার বাবা একজন বিজনেসম্যান পেশায়, বেসিক্যালি আমাদের হার্ডওয়্যারের বিজনেস। আব্বু 35 বছর থেকে বিজনেস মানে ব্যবসাটা করে। তো আমাদের কখনো উনি মানে আমাদের কখনোই আমি হলাম ফ্যামিলির বড়, তারপরে আমার মেজো ভাই যে হলো ক্লাস 10-এ, মানে এবার এসএসসি দিবে, একজন ক্লাস হবে, আমাদের কখনোই কিন্তু দোকানে বসতে দেয়নি। কারণ নিজেদের একটা ব্যবসা প্রতিষ্ঠান থাকলে কিন্তু বাবা চায় যেন তার ছেলে ব্যবসা প্রতিষ্ঠানে বসে, কিন্তু আমার বাবা কখনোই সেটা চায়নি যে আমরা ব্যবসা প্রতিষ্ঠানে হাত দেই বা কোনো ধরনের আমাদের স্টাডিতে সমস্যা হোক, এটা উনি কখনোই চায়নি। তার কারণে কিন্তু উনি কখনোই ব্যবসা প্রতিষ্ঠানে আমাদের বসায়নি। আর আমার বাবা এমন একটা মানুষ যে আসলে কখনোই অসৎ পথে কোনো টাকা পয়সা ইনকাম করেনি, সৎভাবে ইনকাম করা অর্থ দিয়ে আমাদের ফুল ফ্যামিলি চলে। আমি আমার বাবার কাছ থেকে জাস্ট কি বলবো, যে আমি অনেক খারাপ ব্যবহার করি বাবার সাথে, অনেক সময় রাগারাগি করি, অনেক সময় অনেক খারাপ ব্যবহার করি। এই বাইক কেনার সময় আমি প্রায় 50%-এর একটু বেশি টাকা দিছি, বাকি টাকা ফুললি আব্বু দিছে বাকিটা। তো মানে আমি অনেক রাগারাগি করছিলাম, অনেক খারাপ বিহেভ করছিলাম, তার জন্য মানে মাঝে মাঝে নিজেকেই খারাপ লাগে, অনেক বেশি অনুতপ্ত হই যে আমি এটা কী করতেছি। যে বাবা এত কষ্ট করে আমাকে, যে বাবা মা এত কষ্ট করে আমার জন্য ছোটোবেলা আমার এত আদরে মানুষ করছে, কারণ আমার যে বড় ভাই ছিল সাথে সাথে হওয়ার সাথেই মারা গেছিলো, তার কারণে তারা অনেক আদরে আমাকে মানুষ করছে। সো মানে আমি জাস্ট কি বলবো, যে আমি তার জন্য
অনেক বেশি খারাপ লাগে। মনে হয় যে আমি অনেকটাই পাপি, যে যাদের বাবা মা নাই তারাই আসলে বুঝে। আর আমি যতটুকু পারতেছি আমি হালকা পাতলা এখন কিছুটা ইনকাম করে আমার ড্রোন আমি ভাড়া দিই। পেজ নাম হলো ড্রোন ফেয়ার। ড্রোন শট যে কোনো ধরনের পার্সোনাল, কমার্শিয়াল, ইভেন্টাল এক্সেট্রা যে কোনো টাইপসের ড্রোন শট আমি প্রোভাইড করি। আমার মিনি 2 আছে, মেভিক এয়ার আছে, মেভিক 2 প্রো আছে। তো আলহামদুলিল্লাহ হালকা পাতলা কিছু ইনকাম করি, তবে রমজান মাস থাকার কারণে তেমন একটা ইনকাম এবার হয়নি। আর এই যে একটা শপ চালাই, ড্রোন গ্যারেজ, পেজ ইন দ্য ডেসক্রিপশন। ড্রোন রিলেটেড যে কোনো ধরনের অ্যাসেসরিজ, ব্যাটারি, অন্যান্য যে কোনো প্রোডাক্ট, প্রফেশনাল ড্রোনের সব কিছু আমার শপে পাওয়া যাবেন। এক বড় ভাই আমার শপ শেয়ারে মানে চালাই। তো ফরচুন শপিং মল, মালিবাগ, ঢাকায় আমাদের অফিস। সো বাই দ্য ওয়ে, যে মানে আমি একজন বড় সন্তান হয়ে যদি আমি বাবা মাকে কিছু না দেই ঈদের সময়, তাহলে এটা হবে আমার সব থেকে চরম ব্যর্থতা। যে আমি জীবনে করলামটা কি, আমি আমার বয়স 22 বছর, আমি 22 বছরে আমি বাবা মাকে যদি একটা সুতা না দিতে পারি, তাহলে এর থেকে খারাপ কিছু হবে না। আর আমাদের ফ্যামিলি এমন একটা পর্যায়ে যে আমি নট মিডল ক্লাস, দিস ইজ আন্ডার মিডল ক্লাস। আমার বলতে কিন্তু কোনো লজ্জা নাই, আমি যেটা সত্য সেটাই বলবো, মানুষকে কখনোই মিথ্যা কথা বলি না বা বলার চেষ্টাও করি না। আমার ফ্যামিলি এমন এক ধরনের যে আমরা মিডল ক্লাসও না। মিডল ক্লাস কাদের বলা হয়? যাদের মোটামুটি ধরনের অবস্থা থেকে, আমাদের সম্পত্তি খুব কম, আমার আব্বু একাই, আমার কোনো চাচ্চু নাই, বড় আব্বু নাই, আব্বু একাই ফ্যামিলি মেনটেন করে। বিজনেসও যে আহামরি বিশাল বড় তা কিন্তু না, মোটামুটি লেভেলে, থানা লেভেলের একটা বিজনেস। ব্যবসাও খুব একটা ভালো না, দেশের যে পরিস্থিতি। মানে মোটামুটি যদি কোনোভাবে আব্বু কিছু হয়, তাহলে মোটামুটি 1 মাস যে টাকা পয়সা জমানো থাকে, হয়তো 1 মাস আমরা ঠিকমতো আমার ফ্যামিলি চলতে পারবে, তারপর আর কিন্তু চলতে পারবে না। তো এই অবস্থা কিন্তু আমাদের। তো আমার আব্বুর দোকানের ডিট সামনের মাসে প্রায় 4 লাখ টাকা মতো বা 3.5 লাখ 4 লাখ টাকা দিতে হবে। তার কারণে এবার শপিং করা হইলো না। আমরাও কিছু বললাম না, কারণ চাই না যে বাবার মধ্যে মানে বাবার উপর প্রেশার ক্রিয়েট করে কিছু নিতে। আর এই কারণে আসলে কিছু নেওয়ার জন্য জোর করলাম না। আর গাইস, এই তো ছিল একটা মানে জাস্ট আমি যদি পারতাম তাহলে বাবা মাকে না দিনাজপুরের শ্রেষ্ঠ যে শপিং মল সেখানে নিয়ে গিয়ে শপিং করাইতাম। ইটস মাই ড্রিম, এটাই আমার শখ, যে একদিন এমন একটা পর্যায়ে বসে যে আমি আমার বাবা মাকে কারে করে নিয়ে আসবো, চা শপিং করার ইচ্ছা, শপিং করবে, জাস্ট এটাই আমার ইচ্ছা। জাস্ট কিচ্ছু বলার নেই গাইস। আর আমি এখন ফিউয়েল নেব বাইকের। দিনাজপুর এশিয়া ফিলিং স্টেশনে আছি, এখানে ফিউয়েল সব থেকে বেস্ট, অকটেন পেট্রোল যেটা বলে। আর গাইস সরি, আমি অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ছি, আমার চোখ দিয়ে পানি বেরোচ্ছে। বাবা, তুমি যদি এই ভিডিওটা কখনো দেখো না কারো ফোনে, তাহলে তোমার ছেলেকে ক্ষমা করে দিও। আমি তোমার সাথে অনেক দুর্ব্যবহার করি, অনেক সময় রাগারাগি করি, কিন্তু আমি চেষ্টা করি তোমাকে সবসময় খুশি রাখার। আমি চেষ্টা করি তোমার কাছে একটা পয়সাও অতিরিক্ত না নেওয়ার। আমি চেষ্টা করি আমার মাকে খুশি রাখার, কারণ আমি তোমাদের অনেক বেশি আদরের একজন ছেলে। আমি সেটা নিজেও ফিল করি। তোমরা আমাকে কত আদর দিয়ে মানুষ করছো এটা না আমি জানি। এই কষ্টগুলো না আমি একদিন সবার সামনে তুলে ধরবো, যেদিন তোমাদের যে মিডল ক্লাস নিয়ে যে একটা সমস্যা, সেটা আর তোমাদের থাকবে না। ইটস মাই ড্রিম। আর সেটা যদি আমি বাঁচা থাকি না, আমি অবশ্যই করব, কারণ যে সৎ পয়সা টাকা মানে ইনকাম করে তার ছেলেদের করতে পারে না, তার ছেলে কখনোই খারাপ হতে পারে না। সো তুমি বিশ্বাস রাখো, আমিও কিন্তু কখনো খারাপ হইনি, আমিও কোনো ধরনের খারাপ কোনো কিছু খাইনি। আর কি বলবো, আমার চোখ দিয়ে জাস্ট পানি বেরোচ্ছে। তুমি যদি আম্মু, তুমি যদি ভিডিওটা দেখো, মাফ করে দিও কখনো যদি খারাপ ব্যবহার করি। আর আমি যতটুকু পারছি তোমাদের জন্য কিছু নিয়েছি, যেহেতু আমরা এবার শপিং করলাম না, তো আমি চেষ্টা করছি ফ্যামিলি সবাইকে হালকা পাতলা কিছু কিনে দেওয়ার। শুধু বা আমি কিছু নিইনি, আমি জাস্ট একজন আমাকে, আমার অনেক কাছের একজন আমাকে একটা পাঞ্জাবি গিফট করছে। থ্যাংক ইউ ফর দ্যাট। তুমি যদি ভিডিওটা দেখো, তার জন্য অনেক ধন্যবাদ। গাইস, ভিডিওটা শেষ করি। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো দিন, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আরেকটা রমজান আছে, আরেকটা রোজা আছে, তো সেই রোজাটা সবাই পালন করবেন। ঈদ সবার শুভ কাটুক, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাই সবার বাবা মাকে অনেক ভালোবাসুন, সম্মান করুন, আর সবাই সবার ছোট ভাইদের অনেক বেশি আদর করুন। থ্যাংকস ফর ওয়াচিং দ্য ভিডিও, থ্যাংকস ফর ওয়াচিং দ্য মোটো ভ্লগ, থ্যাংকস সো মাচ, আল্লাহ হাফিজ।